রঙ্গোলি আয়ুর্বেদিকে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের বিষয়বস্তু হলো 12 মাসের সর্দি কাশি এবং আমার ইন্টারনালি আমি অসুস্থ। ইন্টারনালি অসুস্থ কিভাবে? যে আমার যে কোনো সিজন চেঞ্জে বা যে কোনো ঠান্ডার সময় একটু হালকা ঠান্ডা লাগলে আমার শরীরটা খারাপ হয়ে যায়, ভিতর থেকে আমার ব্রিদিং প্রবলেম হয়, 12 মাস আমার সর্দি কাশি একটা প্রবণতা থাকে। তার থেকে কিন্তু আমি বহু কষ্ট পাই। সেই কষ্টের থেকে নিবারণ আজকে কটা মানুষ প্রপারলি হচ্ছেন সেখানে কিন্তু যেমন একটা প্রশ্ন রয়েছে, কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন তারা কিন্তু আজকে ডেটে সেই জায়গার থেকেও সুস্থ নিজেকে করতে পারছেন। তার জন্য আপনাকে নিচে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমাদের বিভিন্ন টাইপের ওষুধ রয়েছে যেখান থেকে আপনি রোগমুক্ত হতে পারেন, এবং এখনই কল করুন এবং আপনার সমস্যার সমাধান ডেকে নিন।